এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপনার? সুমি আক্তার। মূলত উনি কিছুক্ষণ হাঁটাচলা করার পরে মনে হয় যে এটা ভেঙে দিতেছে নাকি, আবার কতক্ষণ বসে থাকার পরে মাথা ব্যথা করে। এখন মাথা ব্যথা মানে পিএলআইডি নয়, L45S1 ডিস্ক প্রলেপস নয়। ডিস্ক প্রলেপসটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই কারণটা পাটা তোলেন তো। হ্যাঁ তোলেন। এই যা উঠেছে এখানে নেওয়ার পরে আর এটা ঘুরে না, এদিকে একটু সামান্য একটু ঘুরে, বাকিটা ঘুরে না, এটা এদিকে আর যায় না, নেওয়া যায় না, চেষ্টা করলেও সম্ভব না। অপরদিকে এটা এই যে এটা এখানে দেওয়ার পরে আটকে গেছে আর ঘুরে না। তাই এইটা যখন ফ্রিজ হয়ে যায়, হাঁটতে হাঁটতে, বসে থাকতে অথবা শুয়ে থাকে পর, তখন এই মাথা ব্যথা শুরু হয়। এটা তো আছেই। অপরদিকে ওনার শোল্ডার জয়েন্ট খারাপ, ওনার সার্ভাইকেল খারাপ, ওনার মেরুদণ্ড খারাপ। মেরুদণ্ড ডিস্কগুলো খুব ছোট হয়ে গেছে, ছোট হয়ে সেটা 12.5 থাকার কথা, হয়তো এখন 4-5 আছে। আমরা ওনার চিকিৎসা এখন শুরু করে নেই, একটু পরে চিকিৎসা শুরু করব। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার শোল্ডার, দুই হাতের সমস্যা, গাড়ের সমস্যা, কোমরের সমস্যা, হিপ জয়েন্টের সমস্যা। এখন আপনি নিচে বসুন তো, সেখানে নিচে বসুন। ওঠেন, বের না, কয়েকবার বসে দাও, ঠিক করে বসে দাও। এই কাজটা আপনি গত সপ্তাহে পারতেন, কেন পারেন নাই? মানে আপনি বলতেছেন আপনার কোমরে ব্যথা, কোমরে ব্যথা হচ্ছে হিপ জয়েন্ট থেকে। আপনার এখানে যে বলটা আছে এটা শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার কারণে আপনার মেরুদণ্ড ব্যথা হয়েছে, আপনার শোল্ডার ব্যথা হয়েছে, সার্ভাইকেল হয়েছে, আপনার পায়ে হয়েছে, হাতে হয়েছে। তো এগুলোর জন্য এখন যেটুকু আরাম লাগে এটুকুতে আপনি খুশি কিনা? আলহামদুলিল্লাহ।